আমাকে বেশি করে সব রং কি শুধু আমাকে লাগাবি? ওকে একটু লাগা। এই না না না, আমাকে রং লাগাস না। দেখ তুই যেখানে দাঁড়িয়ে আছিস সেইখানে দাঁড়িয়ে থাকলে তোর পক্ষেই ভালো। আর আজকে যদি তোকে তাড়িয়ে ধরতে হয়েছে তাহলে মনে করবি তোর কপালে আজকে খুব দুঃখ আছে। আজকে তোর সারা মাথায় রং দিয়ে দেবো। দেখ, আমার গায়ে রং দিবি দে, কিন্তু আমার মাথায় রং দিবি না। আমার মা বলো শ্যাম্পু কেনার টাকা দেবে না। দেখ, ভালো হচ্ছে না বলো, আমাকে রং লাগালে বলো, আমি বাড়িতে চলে যাব। ও মা গো, গ্রামে এসে এত শান্তি পাওয়া যাবে সেটা আমি আগে জানতামই না। গ্রামটা কি নিস্তব্ধ! এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখে মনে হচ্ছে গ্রামটির প্রত্যেকটা কোণায় প্রাকৃতিক ছোঁয়া লেগে আছে। হ্যাঁ, থাকবে না আবার। গ্রামে তো আর শহরের মতন গাড়ি ঘোড়া ঘন ঘন চলে না। গ্রামটার প্রাকৃতিক সৌন্দর্য আর স্বচ্ছ আবহাওয়া যেন আমার মন ছুঁয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই করতেই তো বাবা তোর বিয়েটা গ্রামেই দিচ্ছে, যাতে ব্যয় বাড়ি ঘুরতে আসার নামে গ্রাম দর্শনটা করতে পারে। না না না, আমি দাঁড়ালে তোর আমাকে রং মাখিয়ে দিবি। আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আপনি আমাকে আপনার পিছনে একটুখানি লুকিয়ে থাকতে দিন। কোথায় গেল বলতো? কি জানি। আরে কি করছেন আপনি? কখন থেকে বলছি আপনাকে বেরোন আমার পিছন থেকে। আপনি চুপ করুন তো। কি? কানের সামনে শুধু ঘ্যান ঘ্যান করেই যাচ্ছেন। এসে গেছে। এই কোথায় গেল বলতো? জানি না, মনে হয় বাড়ি চলে গেছে। আরে না, এইখানেই কোথাও লুকিয়ে আছে হয়তো। এই তৃষ্ণা, এই তৃষ্ণা, ওই দেখ, ওই দেখ, ওই তো। এই মেয়েটা কে জানে। এই বেরিয়ে বলছি। ওরে বাবা না, আমি বেরোবো না। আমি বেরোলে তোরা আমাকে রং মাখিয়ে দিবি। দেখ তোকে ভালোভাবে বলছি, বেরিয়ে আয়। আমাদের যদি টেনে বার করতে হয় খুব খারাপ হয়ে যাবে বলছি। কই কিরমে বের করবি? বের করে দেখা। তবে রে, আমাকে জিভ দেখানো। এই তৃষ্ণা, রংটা দে তো, দেখাচ্ছি মজা। দেখতে পারে না, দেখতে পারে না। তবে রে, আমাকে জিভ দেখানো। দাঁড়া তুই, ওখানেই দাঁড়া। পারে না। ইস, ইস, আমার জামাটা নোংরা করে দিলি তো। ইউ অনু, তুই কি কাঁদছিস? তো কাঁদবে না, ও তো তোর জন্যই কাঁদছে। বলছি ওর হয় না, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। ওর ভুল হয়ে গেছে। চল।
তখন থেকে কোথায় বেরিয়েছিলিস শুনি? এদিকে যে বিয়ের মানুষ এসে বসে আছে সেদিকে তোর কোনো খেয়াল আছে? এখন যত পারো বকে নাও, দুদিন পরে তো সেই আমি লোকের বাড়িই চলে যাব, তখন কে জ্বালা আমি একটু দেখবো। থাক, তোমার পাকা পাকা কথা অনেক হয়েছে। যাও, ঘরের মধ্যে বৌদি বসে আছে, সাজিয়ে দেবে তোমাকে। পাগলি একটা। আচ্ছা বৌদি, ছেলেটাকে কেমন দেখতে হবে? কেন, তুই দেখিসনি নাকি? উফ, দেখিনি বলেই তো তোমাকে জিজ্ঞাসা করছি। ঠিক আছে, তুই বস, আমি দেখে আসছি। কি গো বৌদি, কেমন দেখলে? তোর কপালটা খুব ভালো রে, ছেলেটা খুব সুন্দর দেখতে। আসার সময় যে চাষের জমিগুলো দেখলো না, সেগুলো একসময় আমাদের ছিল। বাবার অসুখে সব জমিগুলো বন্ধক দিতে হয়েছে। এখন নিজস্ব বলতে ওই 7-8 বিঘা মতন জমি আছে। আরে বসে থাকলেন যে, খাওয়া দাওয়া শুরু করুন। বাবা তুমি খাও। হ্যাঁ আঙ্কেল। অনেক তো কথাবার্তা হলো, এবার মেয়েটাকে নিয়ে আসতে বলুন। হ্যাঁ হ্যাঁ, কই গো, মেয়েকে নিয়ে এসো নাকি? আপনার মেয়ে তো খুবই লাজুক। মা একটু মুখটা তোলো তো। এই ভাই, এটা সেই মেয়েটা না? সেই মেয়েটাই তো। বাবা, দাদার মনে হয় বৌদিকে খুব পছন্দ হয়েছে। ব্যয় মশাই, ছেলে মেয়ের মুখ দেখে তো মনে হয় একে অপরকে খুবই পছন্দ। তাহলে বিয়ের দিনক্ষণ পাকা করা যাক নাকি? তাহলে ওই কথাই রইলো, বাড়ি থেকে ভালো একটা দিন দেখে বিয়ে ঠিকঠাক করা হোক। তাহলে তাই হোক। জানিস ভাই, ওর চোখে না একটা আলাদাই মায়া আছে। কেন জানি না, ওর চোখের দিকে যখনই আমি তাকাই তখন মনে হয় আমি যেন একটা আলাদা দুনিয়ায় হারিয়ে যাচ্ছি। তাহলে বাবার সঙ্গে কথা বলে তোদের দুজনের বিয়েটা আজই দিয়ে দেই নাকি? তুইও না। হ্যালো, কে বলছেন? হ্যালো, আমি রিয়া বলছি। রিয়া? হ্যাঁ বলুন। আসলে বাবা বলছিল কাল আপনাকে আর আমাকে একসঙ্গে বাজারে যেতে। আপনি কি কাল ফ্রি থাকবেন? হ্যাঁ, কেন নয়, আমি কাল একদম ফাঁকা আছি। হ্যাঁ, বেকার ছেলেরা তো সবসময় ফাঁকাই থাকে। উফ, একটু চুপ করবি? হ্যাঁ, কি বলছেন? ও কিছু না, আমি কাল একদম ফ্রি আছি। হ্যাঁ, তাহলে আমি বাবাকে বলে দেই। হ্যাঁ হ্যাঁ, বলে দিন। বৌদি, দাদাকে আর অপেক্ষা করিও না, দাদা বলে হার্ট অ্যাটাক করবে। তুই একটু চুপ করবি? কেন চুপ করবো শুনি? আচ্ছা, কাল দেখা হবে তাহলে। হ্যাঁ ঠিক আছে। আমার জীবনে যে এত সুখ হবে সেটা আমি ভাবতেই পারিনি। আমার কপালটা কত ভালো। আগে বিয়েটা হোক, তারপর কপাল দেখিস। চ বাইরের দিকে চ। আপনার আসতে এত লেট হলো কেন? সরি। ইটস ওকে। আচ্ছা, কদিন পরেই তো আমাদের বিয়ে, এখনো কি আপনি আমাকে আপনি আপনি করেই বলবেন? আচ্ছা তুমি, ঠিক আছে। হুম। আচ্ছা, অনেক লেট হয়ে গেল, এবার তো চলো। হ্যাঁ।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার গানে, ভোরের আলো রাতের তারা তুমি জুড়ে আছো প্রাণে। ও সাথী রে, মন যে শুধু তোরে চায়। ও সাথী রে, ভালোবাসা ডুবে যায়। রাখবো তোমায় চোখের তারায়, স্বপ্ন হয়ে থেকো যা। বুকের মাঝে যেমন প্রাণ থাকে, তেমনি তুমি আমার প্রাণ। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি প্রতিটি ক্ষণে। তুমি আমার হাসির কারণ, তুমি আমার নীরব সুখ। তোমার ছোঁয়ায় মন ভরে যায়, ভুলে যাই সব দুঃখ। ও সাথী রে, হৃদয় ডাকে তোর নাম। ওইটা দেখান। এইটা ভালো লাগছে না? এক মিনিট। হ্যাঁ ভাই বল। কিরে, আজকাল তো বাড়িতে তোর পাত্তাই পাওয়া যাচ্ছে না, কোথায় আছিস এখন? কি বলতো, আমি না রিয়াকে নিয়ে থাক ঘুরতে থাক, এসেছি। বুঝেছি, আর বলতে হবে না। ওহ, তুইও না? নতুন বৌদিকে পেয়ে তো ছোট ভাইকে ভুলেই গেছিস। কি ভাই, ও ডাকছে, আমি রাখছি তাহলে, এখন ব্যস্ত আছি। ঠিক আছে, বাই। এদিকে শোনো, আচ্ছা। হ্যাঁ। কি হলো এসো।